হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি সবাই। আমার চ্যানেল টেস্ট ফেস্ট উইথ লিপি থেকে আমি জেবুন্নাহার লিপি সবাইকে ওয়েলকাম করছি আজকে আমার নতুন রেসিপির সাথে। আমার আজকের নতুন রেসিপি হচ্ছে খুবই ক্রিস্পি মজার, খুবই অনেক অনেক মজার ডিম সুজির বড়া। সামান্য ঘরে থাকা কয়টা উপকরণ দিয়ে, দুই একটা উপকরণ দিয়ে এই ডিম সুজির বড়া বানানো যায়। দেখেন কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর তেমনই কিন্তু অনেক অনেক ক্রিস্পি আর মজার। অবশ্যই অবশ্যই আপনারা এই রেসিপি বাসায় ট্রাই করবেন। আর এই রেসিপিতে কি কি লাগবে, কিভাবে তৈরি করা যায় আমি এখনই বলে দিব, দেখিয়ে দিব। আশা করছি আপনারা আমার পাশে থাকবেন। আর নতুন সদস্য যারা আমার চ্যানেলে, তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তবে চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করলেই হবে, বারবার করার দরকার নেই, একবার করলেই না। তবে শেয়ার বেশি বেশি করবেন ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিদের মাঝে। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি আছে, সেটা অবশ্যই অবশ্যই প্রেস করবেন। কারণ যখনই আমি কোনো নতুন রেসিপি ভিডিও আপলোড করব তখনই সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে, প্রথমেই আপনার মোবাইলে গিয়ে পৌঁছে যাবে আর আপনারা দেখে এটা শিখতে পারবেন। আশা করছি আজকে আমার রেসিপি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে আমার সার্থকতা। আর পুরাতন বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, যারা এতদিন আমার পাশে আছেন। আর আমার চ্যানেলটাকে আগিয়ে নেওয়ার জন্য আপনাদেরকে আমার পাশে অনেক অনেক দরকার। সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই অবশ্যই। তাহলে আমরা দেরি না করে এই ক্রিস্পি মজার ডিম সুজির বড়া, পাকোড়াও বলতে পারেন, আবার পিঠাও বলতে পারেন, আমি বড়া বলি, এই তৈরি করতে কি কি উপকরণ লাগবে আমরা ঝটপট দেখে নিই। আমি নিয়েছি 1 কাপ সুজি, নিয়েছি 2টো ডিম, আর নিয়েছি 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি আর 2টো কাঁচা মরিচ কুচি, আর নিয়েছি এই চামচ দিয়ে 6 চা চামচ চিনি, আর লাগবে 1 চিমটি লবণ, আর তেল তো লাগবে ভাজার জন্য। দেখেন আর কিছু বাড়তি কোনো উপকরণ নেই, এগুলো সবার ঘরে থাকে। অনেক সময় হয় যে ঘরে মেহমান এসছে কিন্তু কিচ্ছু খাবার নেই, কোনো আয়োজন নেই, কি খাবেন বলতে বলতে আপনার মাথা খারাপ, মাথা নষ্ট। তখন ঘরে তো সুজি থাকে, ডিম থাকে, তখন ঝটপট এই ডিম সুজির বড়া বানিয়ে মেহমানকে হ্যাপি করেন, আপনিও হ্যাপি থাকেন। তাহলে দেখে নেই এটা কি মানে কিভাবে তৈরি করতে হবে, চলুন দেখে নেই। প্রথমে আমি একটা বাটিতে 2 কাপ সুজি নিয়ে নিলাম। শুকনো সুজি, কোনো ভিজা কোনো ব্যাপার নেই। দিয়ে দিব 6 চা চামচ চিনি, পুরোটাই দিয়ে দিব। আর দিয়ে দিব 1 টেবিল চামচ কাঁচামরিচ, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি আর 2টো কাঁচামরিচ কুচি। আর দিয়ে দিব 2টো ডিম। খুব ঝটপট অল্প সময়ের মধ্যে বানানো যায়। আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এবার পুরোটাই ভালোভাবে মিক্সড করে নিব। দেখেছেন কত সহজে, ঝটপট, অল্প সময়ে অল্প উপকরণও বলা চলে না, এগুলো ঘরে সবসময়ই থাকে। ঝটপট কিভাবে ডিম সুজির বড়া তৈরি করা যায় দেখে নিলেন তো। এবার বাসায় কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। এবার আমরা তেল গরম করতে দিয়েছি, জাস্ট তেলে ছাড়বো আর তুলে নিব। চলে যাই কড়াইতে। যখন আমি বড়াগুলো ছাড়বো তখন অবশ্যই খেয়াল রাখবেন চুলার তাপ যেন একেবারে কম থাকে, কারণ ডিম তো চট করে পুড়ে যাবে, পুড়ে গেলে ভালো লাগবে না, তিতে লাগবে। এজন্য অল্প তাপে সবগুলো আপনারা ছাড়বেন। খুব সহজ একটা রেসিপি, কিন্তু খেতে এত মজার, খুব সুন্দর। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। একেবারে অল্প তাপে ভাজতে হবে। এক পাশটা হয়ে গেলে আরেক পাশটা এভাবে উল্টিয়ে দিতে হবে। সবগুলো আমি উল্টিয়ে দিচ্ছি, উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে।
এভাবে আমি গোল্ডেন ব্রাউন করে সবগুলো ভেজে নেব, একবারে লাল করা যাবে না। এগুলো আমি তুলে নিব। কি বলেছিলাম না, ঘরে থাকা দুই একটা উপকরণ দিয়ে কত সহজেই ঝটপট বানিয়ে ফেলা যায় ডিম সুজির বড়া। ঝটপট বানাবেন কিন্তু, আশা করছি এই রেসিপি আমার ছোট বড় সবারই পছন্দ হবে, কারণ অনেক ক্রিস্পি আর অনেক মজার, অনেক টেস্টি। তাহলে কি এবার দেখে নেই কিরকম হলো আমাদের ডিম সুজির বড়া, পিঠা, পাকোড়া, যেটা আপনাদের মন চায় বলবেন, বলে মেহমানদারিতে সার্ভ করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, যে যেখানে থাকবেন নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। খুব ইয়ামি, খুব টেস্টি। আমি নিজে বানিয়েছি বলে না, আপনারা অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আমার কমেন্টস বক্সে, মানে টেস্ট ফেট উইথ লিপি চ্যানেলের কমেন্টস বক্সে কমেন্টস করবেন কেমন লাগলো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।